গুড মর্নিং এভরিওয়ান। আজকে মা বাবার অ্যানিভার্সারি, তাই আজকে আমরা যাচ্ছি একটু নিওয়ালিপুর। এই দিয়ে দিনটা শুরু করছি। সকালবেলা স্নান করে ব্রেকফাস্ট করে রেডি হয়ে এই এখন আমরা বেরোচ্ছি। আগে যাব, উজানুজি এসছে, মানে দাদার ছেলে আর মেয়ে, যাদেরকে তোমাদের আগের দিনের ব্লগটায় দেখিয়েছি। তো ওদের জন্য আগে একটু কিছু কিনে তারপর যাব হচ্ছে নিওয়ালিপুর মা বাবার অ্যানিভার্সারির জন্য। সেরকম কিছুই না, জাস্ট একটু বাড়িতে গিয়ে একটু সবাই মিলে একটু গ্যাদারিং করে একটু গল্প আড্ডা করা, আর দুপুরে লাঞ্চ। মিন্টন ইজ লুকিং ফরওয়ার্ড টু দ্যাট ইভেন মোর। তো আগে একটু কেকও নিতে হবে, মিঠুন কেক, একটু মিষ্টি আর একটু জন্মদিনের জন্য কিছু গিফটস। শিওর। এখানে বাচ্চা বাটি পুরো খেলছে আর আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা ডিসাইড করলাম এখন আগে যাব সাউথ সিটিতে গিয়ে উজান গাড়ি খুব ভালোবাসে, তো আর ব্লু গাড়ি স্পেসিফিক্যালি। তো এখন আগে গিয়ে ওদের জন্য দেখি হ্যামলেসই পাবো, অন্য পাবো না টয়েস, রাইট। তো ওজনের জন্য দেখি একটু একটা গাড়ি টাড়ি কিছু নিই। আর উজি তো সাজতে রাজতে খুব ভালোবাসে, তো দেখি যদি কিছু সাজগোজের জিনিস পাই তো ভালো, না হলে কোনো ওর পছন্দ মতো যেগুলো, মানে যে টাইপের জিনিসও পছন্দ করে, খেলনা টেলনা, সেরকম যদি কিছু পেয়ে যাই তো সেটাও দেখতে পারি। তো লেটস সি। তো আগে আমরা যাচ্ছি সাউথ সিটি। সাউথ সিটি গেলে ইনফ্যাক্ট ফেকও পেয়ে যাবো এক জায়গাতে। তো এই জাস্ট পৌঁছালাম সাউথ সিটি। এখন আগে যাচ্ছি হ্যামলেস থেকে আগে দেখি কি খেলনা পাওয়া যায় না পাওয়া যায়, সেই অনুযায়ী ডিসাইড করবো। যদি ভালো কিছু খেলনা না পাই তাহলে মেবি কিছু ড্রেসও দেখতে পারি। বাট উজানের জন্য তো ড্রেস নিয়ে চলবে না, উজানের জন্য ব্লু গাড়ি ম্যান্ডেটরি, তাই না? হ্যাঁ, ওর জন্য ড্রেস নিয়ে চলবে না। ওর জন্য ওই ছোট হট হুইলস টাইপ যেগুলো পাওয়া যায়, দেখি ব্লু এর মধ্যে যা পাওয়া যাবে। হ্যাঁ, ওর ব্লু ইজ ম্যান্ডেটরি। এসে গেছি হ্যামলেস, দেখি কি পাওয়া যায়। তো এই জিনিসটা নিচ্ছি ফাইনালি। এই সাইডে ব্লু গাড়িও আছে, রিমোট কন্ট্রোলও আছে, অ্যান্ড আই এম শিওর জান উইল লাভ ইট। এগুলো কি আছে? এগুলো সিঙ্গেল গাড়ি সব, ভিন্টেজ রেট্রো কার্স। কিউট আছে, চাবি দিয়ে চলে। না না, হ্যাঁ, এই যে সাইডে চাবি টাইপের আছে, ওটাই বেটার। তাহলে ওটাই নিচ্ছি। হ্যাঁ, আর what is this? What is this? It is jelly fish, না? কাছে যেমন পেপারে যেমন কালার ড্রয়িং করলো দিয়ে করবে। হ্যাঁ। আর এগুলো কি পেন্সিল আছে? হ্যাঁ, এটা পেন্সিল আর ইরেজার রয়েছে। এটাও রয়েছে না, ভালো একটা ক্রেয়ন। এটা ওয়াটার বেস, বাচ্চারা ড্রয়িং করতে করতে কখনো ওয়ালে বেডে পড়ে যাবে, এটা ইজি। এটা তো এটা নেই না, নেলস অ্যাটাচ করা নেলস, সেটা আমি কি যেটা বাচ্চারা নিজেই আর কি ইউজ করতে পারবে। এটা কোনো স্টিকার টিকার লাগিয়ে দিতে হবে। দুইটাকে না, নাইস। উজির জন্য আমরা ফাইনাল করলাম হচ্ছে এই জিনিসটা। ও যেহেতু সাজতে বুঝতে খুব ভালোবাসে, তো এখানে ওই বাচ্চাদের নেলস আছে। আচ্ছা, এটাও নন টক্সিক, নন টক্সিক প্রোডাক্ট আছে, তো নেলস অ্যান্ড অল। তো এটা উজির জন্য ফাইনাল করলাম। এটা ভালো। এটাও নিচ্ছি, এটা উজি সাজগোজের জিনিসপত্র রাখতে পারবে এর মধ্যে। হ্যাঁ, তো এটা অ্যাকচুয়ালি বোথ সাইড আছে। কিছু না, এটা যখন ডিসম্যান্টেল করবে এটা এর মধ্যে চলে আসবে। হ্যাঁ, এক্স্যাক্টলি। আর এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এটা হচ্ছে ওই বাবলস, নর্মাল জাস্ট ওই বাচ্চারা মজা পাবে তাই। তো একজনের ব্লু, একজনের পিঙ্ক। তো এবার এলাম একটু প্যান্টলুন্সে। অ্যাকচুয়ালি মা বাবার জন্য কিছু নেওয়া হয়নি, তাই ভাবলাম এখানে যখন এসছি একবার একটু দেখি কিছু যদি পাওয়া যায়।
আচ্ছা, এখানে মা বাবার জন্য নিলাম এই বেডশিটটা নিলাম, আর এই একটা কাপ সেট নিলাম, আর এটা মার জন্য নিলাম পারফিউমটা, আর বাবার জন্য নিলাম এই পারফিউমটা, আর ভাইসি ভার্সা, মানে এটা মনে হয় মার জন্য, এটা লেডিস, আর এটা মনে হয় বাবার জন্য নিলাম, এটাই নিলাম। সো এই হ্যামলিজে এসেছিলাম, ফাইনালি আমাদের গিফটস কালেক্ট করা হয়ে গেছে। অ্যাকচুয়ালি টাইম যেহেতু শর্ট ছিল না, তাই জন্য গিফটগুলো তো গিফট নিয়ে নিয়েছি হ্যামলিজ থেকে, আর এই বা আমার গিফট। বাট বাচ্চাদের না এই গিফট র্যাপিং করে দিলে একটা এই যে খোলার যে মজাটা, এক্সাইটমেন্টটা, সেই জন্য সেই জন্য আমরা গিফট করতে মানে র্যাপ করতে দিয়ে গেছিলাম, গিয়ে প্যান্টুস থেকে নিয়ে এলাম। হ্যাঁ, সারপ্রাইজ এলিমেন্টটা থাকে আর কিছুই না। রাইট, আমাদের মানে নিচে যেতে হবে একটা ফ্লোর, রাইট। সো নেওয়া হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে যাচ্ছি। মিষ্টিও নিতে হবে যাওয়ার পথে, কারণ বাবা মাকে বলেছিলাম বাড়িতে কোনো মিষ্টি অ্যারেঞ্জমেন্ট না করতে, আমি আসার সময় নিয়ে আসবো। ঢুকে গেছি বাড়িতে, ওপরে অনেক গল্প আড্ডার আওয়াজ পাচ্ছি, দেখি সবাই কী কী করছে, চলো দেখা যাক। তাওনি বসে আছে, হ্যাঁ এসে গেছি। ফুল বসে আছে শুধু। কোথায় সবাই? এ কি, ওয়াই সো সাইলেন্ট? দেখছো টেম্পারেচার এসছে কিনা? জ্বর এসছে নাকি? এগুলো কাদের? দেখি তো কাদের। একটা ব্লু গাড়িও আছে এর মধ্যে। হ্যালো, একটু হাসি হাসি মুখগুলো দেখি, এগুলোর মধ্যে কি কি আছে? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি, দাঁড়াও। এইটা হচ্ছে, আচ্ছা দেখি কোনটা, ধরো তুমি। আমি দেখাচ্ছি এক এক করে। এটা কি আছে? তুমি ওটা করে নাও মাম্মা, তুমি ওটা করে নাও। ঠিক কই না ওটা টেম্পারেচারটা কই তুমি করে নাও, তারপর ওপেন করবো। পূজানে দেখি কি এসছে। তোমার পছন্দ হয়েছে? জিনিসটা আগে দেখো, ব্যাটারিটা পরে দেখো, কালারটা ঠিক আছে? গাড়ির কালারটা এটা কিরকম ভালো? এটা তাহলে ঠিক আছে, ওটা দেখাচ্ছি। পছন্দ হয়েছে? বলো, এটা কিন্তু শেয়ার, এটা শেয়ারিং, এটা তো দুজনেরই আছে। ইউ ক্যান জাস্ট মেক আ হোল হিয়ার। নিজে করো। কোন কালারটা তোমার দেখো? ব্লু আগে, আগে একটা দে। হ্যাঁ ভালো। ওটা কি উজি, জিনিসটা কি? এটা তোমার কালারটা, তুমি তোমার কালারটা চুজ করো। এই যে এটা তোমার পিঙ্ক। ও মা, ওয়েলকাম। অ্যামাজন থেকে হলো। I always wanted it. You got you. হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি কত বছর হলো? খেয়াল নেই। দেখি নেলসটা। How did you put it on? The sticky. এটা ইউএসবি চার্জ দিতে হবে। এটার মধ্যে ব্যাটারি লাগে না নাকি রে? হ্যাঁ, ব্যাটারি দিলে আর চার্জ দিতে হবে না। হ্যাপি অ্যানিভার্সারি। থ্যাংক ইউ। আর মারটা দিচ্ছি, মা এখন পুজো করছে, তাই মার আচ্ছা মা হয়ে গেছে। এই যে ঠিক আছে মা, হ্যাপি অ্যানিভার্সারি। থ্যাংক ইউ, ভীষণ ভালো লাগলো, খুশি হলাম। হ্যাপি অ্যানিভার্সারি। থ্যাংক ইউ মিঠু। ইন দ্য মিন টাইম আমরা এসেছি এখন আমাদের যে পেটেন্ট যে ক্যাটারিং, যেখান থেকে আমরা সার্ভিসেস নিই, হ্যাঁ আমাদের মানে বাড়ির সব অনুষ্ঠান সব কিছু যেখান থেকে ক্যাটারিং সার্ভিস নিই, সুখদেব ক্যাটারার্স, সুমন দা। তো আমাদের এই নিবালিপুর পাড়াতেই উনি, তো গৃহপ্রবেশের ব্যাপারে একটু মেনুটা নিয়ে কথা বলতে এসেছি। হ্যাঁ, তো ওই ক্যাটারিংয়ের ব্যাপারেই কথা বলতে এসেছি গৃহপ্রবেশের। তো আমি, মিঠুন আর বাবা এসেছি। ও যেরকম তোমাদের বললাম 22 তারিখ পুজোটা করার ইচ্ছা আছে, আর যেহেতু ওটা উইকেন্ড মানে উইকডে পড়েছে,
আর উইকডে হলে সবারই অসুবিধা হয়, অফিস টফিস থাকে, তো আমাদের যেটা ইচ্ছা আছে। আর পুজোর দিন আবার ভেজ খাওয়ানোর একটা ব্যাপার আছে, তো আমরা মনে করি মানে আমাদের এই একটাই অনুষ্ঠান অনেকদিন পর, তো একটু গুছিয়ে যাতে খাওয়া দাওয়াটা আমরা করতে পারি ঠিক করে, তাই জন্য 25 তারিখ মেজরলি বিকজ ইটস আ সানডে, তাই জন্য 25 তারিখ আমরা ইভেন্টটা করছি। আর 22 তারিখ করছি হচ্ছে আমাদের নর্মাল গৃহপ্রবেশের পুজোটা, ওটা ছোটো করেই জাস্ট নিজেদের মধ্যেই করবো। তো সেই ব্যাপারেই আর কি পুজোর সব আয়োজন এবং ক্যাটারিংয়ের সব ব্যাপারগুলো নিয়ে কথা বলতে এসেছি। এই হচ্ছে সুমনদা। হ্যাঁ, সো ফাইনালি আমাদের অল ডিসকাশনস অ্যান্ড প্ল্যানিং ডান। আর এরই সাথে যেহেতু আজকে 28শে জানুয়ারি মানে বাবা মার অ্যানিভার্সারির জন্য বললাম, তো যথারীতি এটা আমাদের রিচুয়াল, বাড়িতে কিছু অনুষ্ঠান হবে আর এখান থেকে খাবার যাবে না, এটা তো হয় না। তো এই চিকেন বলা হয়েছিল, তাই চিকেন রোস্ট আর কি এখান থেকে আমরা এখন নিয়ে যাচ্ছি। এইটা জাস্ট এখানে ক্যাটারিংয়ের বাড়িটা, আর ওই সামনে যে নীল রঙের বাড়িটা দেখতে পাচ্ছ ওইটা আমাদের বাড়ি আর কি, একদম পাশে বলেই আমরা নিয়ে চলে যাচ্ছি। মুনায় আর আমনিকো এসে গেছে ইন দ্য মিন টাইম। আমরাও ব্লগিং স্টার্ট করেছি আজকে, এমন হেসেছি তারপরে সব বন্ধ করে দিয়েছি। আর এখানে হচ্ছে এখন ব্যাট বল খেলা চলছে, দেখি। আরে বাহ, নাইস। স্টার্ট। ফুল ফ্লেজেড ক্রিকেট ম্যাচ চলছে। আমাদের বোলার, ব্যাটসম্যান আর দুজন ফিল্ডার। ধোঁয়ার দিকে যেতে হবে বুঝান, আবার উল্টো উচ্চ ব্যাটটা। এখন এই বসেছে হচ্ছে মায়েদের ব্যাচ। রাঙাপিসি ইজ অনলি মিসিং। রাঙাপিসি আজকে দুপুরে লাস্ট ব্যাচ। আজকে দুপুরে লাস্ট ব্যাচ। মানে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে নর্মাল বাড়িতেই জাস্ট শুধু ফুলরা আসে, আর বাকি আমরা সব বাড়ির যারা আমরাও আসি। তো এলে মানে এটাতেই এতগুলো ব্যাচ হয়, খুব মজা হয় ওটা আর কি। আমাদের আর বাইরে থেকে কোনো গেস্ট বলার দরকার নেই, এমনি একটা ইনভিটেশন হল চলে। I did manicure which was of this color. Now I have that and this on top and then some stickers. আচ্ছা আইটা স্টিকার লাগিয়ে দাও মিমির হাতে বুঝি। And this is the best nail as you can see. Thank you, this fingering. Can I help you with? ফটাফট বসিয়ে দেবো, এই করবো, হয়ে যাবে। তুমি একটু শোনো না। তো ছোটটা বলছে হবে, সব হয়ে যাবে। কথা বলতে জল খাওয়ার বাসন রান্না করে একটা It's a C. I'll tell you what it is. আরে ও আমরা এই জাস্ট বেরিয়ে গেলাম বাড়ি থেকে। অ্যাকচুয়ালি কেক কাটিং, বোনরা কেক নিয়েছিল, কেক কাটিং হওয়ার কথা ছিল, কিন্তু উজি আর উজান দুজনেই ঘুমিয়ে পড়েছে। যেই কারণে যেটা হয়েছে যে ওরা তো অ্যাকচুয়ালি কখনো আমাদের বাড়ির কোনো সেলিব্রেশনেই থাকে না যখন কেক ফেক কাটা হয়, যে আমাদের সব বার্থডে সেলিব্রেশন হয় সব সময়। তো ওই জন্য আমি বললাম যেহেতু ওরা বাইরে থাকে, এই একটা চান্স পেয়েছে যেখানে ওরা বাড়িতে আছে আর বাড়ির কিছু একটা সেলিব্রেশন রয়েছে, তো তাই বললাম যে ওরা যখন উঠবে একবারে তখনই কেকটা কাটতে, কারণ আমরা তো প্রত্যেক বছর এবং প্রত্যেক মুহূর্তেই থাকবো। আর অ্যাট দ্য সেম টাইম মিঠুনের অ্যাকচুয়ালি গিটারটা, ও যে গিটারটা বাজায় ওই অ্যাকোস্টিক গিটারটা, ওটার নব একটা ভেঙে গেছে, স্ট্রিংয়ের নব। তো সেটা ঠিক করাতে আমরা এখন যাচ্ছি। এটা কি নাম ক্যাফেটার? মিউজিক ক্যাফে। মিউজিক ক্যাফে না, এটা বিজয়ের গিটার সার্ভিসেস। ওকে, ওর মানে যে ছেলেটি আর কি যেখানে করে আর কি, ওখানে যাচ্ছি। তো বেসিক্যালি আমরা গিটারটা ঠিক করাতে যাচ্ছি, আর ওখান থেকে তারপর আবার আমাদের ক্রোমায়ও যেতে হবে, কারণ আজকে আমাদের ফ্রিজটাকে ফাইনাল করতে হবে একটা। এই হাতে বেশি যেহেতু টাইম নেই, অলরেডি সন্ধে হয়ে এসছে, তাই আমরা বেরিয়ে গেলাম। ठीक है, तो ये है बात। क्या होगा इसमें? इसमें इसका ना ये नॉब इसका गया है, इसका ना काम ही नहीं कर रहा है। और तार ठीक है कि तार पलटाना पड़ेगा? ये चेंज कर देना है क्या? हाँ चेंज करना है तार? तार समझ में नहीं आ रहा, बताओ कंडीशन क्या चेंज करने की। এই যে আমাদের বাড়ির সিন, তোমাদের কততম অ্যানিভার্সারি সেটা বলো।
দশতম হবে হয়তো। হ্যাঁ আমাদেরই 12তম হয়ে গেছে কাকি। একটা নিয়ে দিয়েছি। এই কন্টিনিউ কন্টিনিউ 30তম না 35তম। দিদি কলে আছে চলো 36তম। 35তম। এটা তোমার কেক আচ্ছা, হ্যাপি অ্যানিভার্সারি টু ইউ, হ্যাপি অ্যানিভার্সারি টু ইউ, হ্যাপি অ্যানিভার্সারি টু ইউ, হ্যাপি অ্যানিভার্সারি টু ইউ। আমরা ফাইনালি এই ফ্রিজটাই চুজ করলাম। একদম বেসিক ফ্রিজ, মানে যা রিকোয়ারমেন্ট হয়, জাস্ট একটু বেশি স্পেশিয়াস। সো বেশ অনেকটা স্পেস আছে এখানটায়, আইস বক্সও দিচ্ছে এটার সাথে। আমাদের যেটা মেজর রিকোয়ারমেন্ট সেটা ইজ গোয়িং টু গেট সলভড। সো আমাদের একটা বিরাট বড় কনফিউশন ছিল whether we will go for glass door নাকি ম্যাট ফিনিশ। দুটো একই মডেল, সব কিছু স্পেসিফিকেশন একই, বাট এটা দেখতে বেশি সুন্দর। কিন্তু লাস্টে মনে পড়লো আমাদের কাছে এতগুলো ম্যাগনেটস রয়েছে যেগুলো which has a lot of memory to keep with, তাই জন্য we are going with the metallic finish. Yeah, we are a big magnet collector. So without this metallic finish, মানে গ্লাস ফিনিশ এখানে ম্যাগনেটগুলো কাজে আসবে না, আর উই ক্যান নট ডু উইদাউট ইট। আর এখন যেহেতু অলরেডি মোস্ট অফ দ্য ইন্টেরিয়র প্ল্যানিং ডান, আমরা যে আলাদা করে কোথাও কোনো প্যানেলিং করবো ফর ম্যাগনেট সেটাও পসিবল না, কারণ উই লিটারালি হ্যাভ নো ওয়াল লেফট। সো এটাই ফাইনাল করলাম। এবার এখন যাব বুকিং করতে, পেমেন্টগুলো প্রসেস করতে। So finally আমরা অনেক খোঁজাখুঁজি, অনেক রিসার্চের পর we decided that we will go with the fridge Samsung. ফ্রিজটা আমাদের ফাইনালি বুক করে নিলাম। মিঠুন এখন ফর্মালিটিস করছে, পেমেন্ট ফর্মালিটিস। এটা কমপ্লিট হলে এবার ডিরেক্টলি যাবো মানে বাড়ির দিকে, কারণ এই পুরো প্রসেসটা করতে করতে অলরেডি 8টা বেজে গেছে। আর এবার খুব টায়ার্ড লাগছে, এখনও ফাইনালি কতক্ষণে ফ্রি হবো আই ডোন্ট নো।